আসসালামু আলাইকুম। সালেহ আক্তার আসছেন কেরানীগঞ্জ থেকে। ওনার দীর্ঘদিন যাবৎ সার্ভাইকেল স্পন্ডোলাইসিস এবং কি ব্যাক পেন, এর আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েছে। আজকে আমাদের এখানে 3 নম্বর এখনো শুরু হয়নি। তো আপনার কি কি সমস্যা নিয়ে আসছে? সালেহ আক্তার, আমার হইলে ঘাড়ের সমস্যা, কি ঘাড়ে হাড় ক্ষয়ে গেছে। ঘাড়ে হাড় ক্ষয় থেকে হাত দিয়ে ব্যথা করে আর পা দিয়ে সমস্যা করে, কোমরের সমস্যা আছে। কি পা সমস্যা? ঝিমঝিম করে, পা ঝিমঝিম করে। আর কি পায়ে মাংস দিয়ে জ্বালা পোড়া করে, আর কি ব্যথা করে, কামড়ায়। এর আগে কোথাও ট্রিটমেন্ট নিয়েছেন? হ্যাঁ, নিচ্ছি। কেমন আমরা যে আজকে 2টা ট্রিটমেন্ট দিয়েছি, কেমন থেরাপি দেয়নি লাগতেছে? আগে আমি। থেরাপি দেন নাই না? আমরা যে আজকে 2টা ট্রিটমেন্ট নিয়েছি, আপনার কাছে কেমন লাগতেছে? আমার আর কি হালকা একটু কম মনে হয় আর কি। আমাকে একটু কম মনে হচ্ছে। ইনশাল্লাহ ওনার 5 দিন টানা ট্রিটমেন্ট নিবে। ট্রিটমেন্ট নেওয়ার পরে 5 দিন পরে বোঝা যাবে আর কি কতটুকু ইমপ্রুভ। আমরা ওনার পুরোপুরি সুস্থ হওয়ার পরে একটা ভিডিও দিব। খোদা হাফেজ।